অবশেষে বৃষ্টি চলেই আসলো দীর্ঘ প্রতীক্ষার ফলে। বাহ, ঝিম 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 টিপ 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 করে এখন বৃষ্টি পড়তেই থাকবে। যদি বর্ষাকাল যে অনেকটা সময় না বৃষ্টির দিকে তাকিয়ে থাকতে খুব ভালো লাগে। অঝোর ধারায় পড়বে, ক্রমাগত এখন শুরু হবে, অঝোর ধারায় পড়বে, ঝরবেই ঝরবে, সারাদিন ক্রমাগত বৃষ্টি ঝরেই যাবে। এই তো শুরু হলো। সব এখন শান্ত হবে, চিরসবুজ হতে থাকবে ক্রমাগত সেই বৃষ্টির জলের ছোঁয়া পেয়ে।